ছেলেটি যে স্কুলে লেখাপড়া করছিল সেই স্কুলের সবাই ছিল ধনী পরিবারের সন্তান। অনেক দামি দামি গাড়িতে তারা স্কুলে আসতো, কিন্তু এই ছেলেরা ছিল খুবই গরিব, তাদের ঠিক মতো পরিবারই চলতো না। তার বাবা ফার্নিচারের দোকানে কাজ করত। একদিন তার এক বন্ধু তাকে খুবই অপমান করে, কারণ তাদের কাছে কোনো দামি গাড়ি ছিল না। এটি তার বাবাকে এসে বলে। তখন তার বাবা চিন্তা করে, আমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমি যেহেতু কাঠমিস্ত্রি, আমি এই কাঠ দিয়ে তা আমার ছেলেকে একটি ভালো গাড়ি তৈরি করে দেব। তখন সে কাজে লেগে পড়ে। রাত দিন এক করে সে তার সন্তানের জন্য একটি ভালো মানের গাড়ি তৈরি করতে থাকে। সে এমন একটি গাড়ি তৈরি করে যেটি দেখে তুমি পুরোই অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে তোমাদের কাছে ছবিটি যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন। এরপর ছেলেটি তার এই গাড়িটি নিয়ে স্কুলে যায়। স্কুলে তাকে আর কেউ ডিস্টার্ব করে না এবং সবাই তার গাড়ি দেখে পুরোই অবাক হয়ে যায়, কারণ এটি তার বাবার হাতে তৈরি করা গাড়ি।